চিন্তা করিস না, মাকে আমি সুস্থ করে নিয়ে বাড়ি ফিরব। তাহলে তোমার আজকের মতো কত তুই মন দিয়ে পড়াশোনা করে পরীক্ষা দে, অ্যাডমিট এনে দে। বলা যে বাবা মাম্মি মেরা পাস যাও। हेलो गाइस, वेलकम बैक टू माय चैनल। थंबनेल और टाइटल देखे ऑलरेडी तुम्हारा बुझे गेछो आजकल वीडियो ठीक की नहीं होते चले। हाँ गाइस, तुम्हारा देखते ही पाच्छो आमी बैदेही हॉस्पिटल सामने रोयेछि। तो एखन आमी हॉस्पिटल मध्य जाब, दें गए माँ के डॉक्टर देखाबो। तो डिटेल्स तुम्हारे शेयर करते थाकबो जतटुकुनी सम्भव। आमी जानी हॉस्पिटल मध्य खूब एक वीडियोस करा अलाउड नय, तो जेखने प्रब्लेम होबे ना आमी सेखानेर वीडियो ही तुम्हारे शेयर करब। तो चलो भेतरे जाए। तो गाइज एखन आमरा उपरे रोयेछि आर ओटा रिसेप्शन, ओखान थेके आमार अपार्टमेंट नेवा हुए गेछे। दुटोर पर माके डॉक्टर देखाते हबे, तार आगे आमरा किछु खेते एसेछि। तो चलो एटा देखते थाको। गाइज मायेर अपार्टमेंट नेवा हुए गेछे, तो एखन आमरा एगुलो एकटु खाबो, तारपर दुटोर परे डॉक्टर बसबे, देन डॉक्टर देखाबो। तो आगे एगुलो खाई, तारपरे डॉक्टरेर काछे नेब। চাটা কিন্তু টেস্ট আছে বলো, অনেকটা দুধ দিয়ে যায়। ভাই কল করেছে, হ্যালো ভাই, খাচ্ছি। সাই বাবা থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, কালকে দেখাবো, ঠিক আছে। আর এখন বই দেরিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, এখন এই একটু খাচ্ছি ক্যান্টিনে বসে। এই খাওয়ার পরে তারপরে হলো দেখাবো, দুটোর পরে বসবে। তুই অ্যাডমিট এনেছিস? ঠিক আছে, নিয়ে আসিস, টেনশন করিস না, টেনশন করিস না, মাকে আমি সুস্থ করে নিয়ে বাড়ি ফিরব। তুই মন দিয়ে পড়াশোনা করে পরীক্ষা দে, ঠিক আছে। ঠিক আছে তাহলে রাখলাম, কথা বল। হ্যালো হ্যালো, সত্যি বলা যে বাবা কত
मम्मी मेरे पास आ जाओ। गाइस तुम्हारा देखले आजकल मत डॉक्टर देखानो शेष बैदेही हॉस्पिटले। तो आज के डॉक्टर देखालाम आमी दुटो, एक हलो एंड्रोगाइनोलॉजी और एक हलो साइकियाट्रिस्ट। तो मायर एक्चुअल क्यों होयेछे ना होयेछे डिटेल्सटा तोमादेरके आमी नेक्स्ट भिडियोते गाइस जानिए देव। और एक कथा, मायर जथेष्ट किछु रिपोर्ट्स दिए, रिपोर्ट्सगुलो कल के कराते हबे खावार आगे पड़े, तो सेगुलो कल के करब। प्लस साइकियाट्रिस्ट दुदिनेर मेडिसिन दिए गाइस, सेगुलो खाओबो। सेई मेडिसिने मायर की इम्प्रूवमेंट होलो सेटा डॉक्टर के जानाते होबे, तारपर डॉक्टर डिसाइड करबे आर कि मेडिसिन देबे देबे ना। तो नेक्स्ट दो दिन पर आबार देखाते होबे, आर कल के तो एसे रिपोर्ट्सगुलो करते होबे। प्लस साई बाबा तो अपार्टमेंट आछे गाइस, कल के साई बाबा तो देखाते होबे। सो अनेक चाप, चलो एबार मेडिसिन निये नि। गाइस फाइनली आमी मेडिसिन निये नियेछि, तो एखन आमी उबेर बुक करब, देन बेरिये जाब। तार आगे तोमादेरके बोले रखी आमार आरो तीनटे अपार्टमेंट नेवा होये गेछे एई हॉस्पिटले। तो ये हॉस्पिटले आमी कल के आरो तीनटे डाक्टर देखाबो। प्लस साई बाबाते अपार्टमेंट रयेछे आर एकटा डॉक्टरे, साई बाबाटा न्यूरोलॉजी। तो चलो आस्ते आस्ते करे डिटेल्सटा तोमादेर आमी सब जानिए देव कि करछि ना करछि आमरा। आर गाइस आजके डॉक्टर देखाते गिये जथेष्ट लेट हो गेछे आमादेर, तार कारण हलो आमादेर 6 मास परे आसार कथा छिलो, बाट आमरा अलमोस्ट 1 बछर परे एसेछि। इवन मा एकटु बेशी असुस्थ रयेछे एबार, তো সেই জন্য একটু বেশি লেট হয়ে গেছে। ডিটেলসটা ডক্টরকে ভেঙে সমস্ত কিছু বলতে হয়েছে। আর এখানের ডক্টরদের ব্যাপারে এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে গাইস, ডিটেলসটা না ডক্টররা খুব ধীরে সুস্থি করে শোনে, ঠিক আছে। ইভেন 4-5টা করে ডক্টর একসাথে বসে ডিসকাস করে, তারপরে মেডিসিন দেয়। তো এই ব্যাপারটা আমার সত্যি খুবই ভালো লাগে। আর একটা বিষয়ে টেনশন হচ্ছে, যেটা হলো গাইস মায়ের একটু ব্লাড কম আছে, তো সেক্ষেত্রে ব্লাড নেবে, তো মায়ের ব্লাড আসতে একটু সমস্যা হয়, ওই আর কি টেনশন হচ্ছে। তো গাইস ফাইনালি উবের চলে এসছে, তো আমরা এখন উঠে পড়ব, দেন পৌঁছে যাব। আর আজকে তো সেভাবে লাঞ্চ কিছু করিনি, গিয়েই খেতে হবে। তো চলো গাইস, ফার্স্ট টাইম এরকম ছোটো মোটো একটা উবের উঠলাম, যেটা দেখতে সত্যি খুবই কিউট লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা গিয়ারটা সামনে রয়েছে, তো তাই জন্য উবের সামনে থেকে একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য। কি খাবা কি গাইজ? আমরা একটা ফ্রাইড রাইস নিয়েছি, সাথে চিলি চিকেন নিয়েছি যেটাতে 12 পিস চিকেন রয়েছে, সাথে একটা বিরিয়ানি নিয়েছি। বিরিয়ানিতে বলেছিল 3 পিস দেবে, তো চলো দেখি। একটা লেগ পিস দিয়েছে, আর একটা এই যে দুটো, আর একটা কই। ও গাইজ একটা কারি দিয়েছে ঝোল মতো, তো ওর মধ্যে নাকি আর একটা আছে দেখাচ্ছি, এই যে এর মধ্যে আর একটা আছে। তো 3টে চিকেন, ঠিক আছে, একটা বিরিয়ানির সাথে, ভালোই লাগছে, খেয়ে দেখি। এই দেখো, খুবই খিদে পেয়ে গেছিলো। সো রুমে না গিয়ে খেয়ে একবারে রুমে যাচ্ছি, কারণ রুমে গিয়ে একটু বেশি রেস্ট নিতে পারবো, তাই এক্ষুনি রুমে গিয়ে খাওয়ার জন্য বেরোনোটা পসিবল হবে না, খুবই কষ্ট হয়ে গেছে। হসপিটাল বন্ধ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি, আর মায়ের আজকে খুব একটা তখন ওখানে খেতে ইচ্ছা করেনি, তার জন্য আর লাঞ্চটা আমাদের করা হয়নি। তো একবারে এখন করে নিচ্ছি, খেয়ে দিয়ে একবারে রুমে যাবো। আর এখানে 1 প্লেট বিরিয়ানির সাথে 2টো চিকেন, পুরো 1টা লেগ পিস, দুটো এত লেগ পিস, তাতে পুরো আর একটা বড় চিকেনই রয়েছে। আর আমি একটা ফ্রাইড রাইস নিয়েছি, 1 ফ্রাইড রাইস, সাথে একটা চিলি চিকেনে 12 পিস মানে চিকেন রয়েছে। আমার বাতা এইটা কি করে আসছো? সো গাইস ফাইনালি রুমে এলাম, তো আজকের মতো তো টোটাল ডক্টর দেখানো শেষ, প্লাস লাঞ্চ আর ডিনার একসাথেই করে এলাম। আমি হালকা ফ্রেশ হয়ে বেডে এলাম, তার একটাই কারণ আমাকে আবার কিছু মেডিসিন আনতে যেতে হবে, ওখান থেকে কিছু মেডিসিন এনেছি মায়ের জন্য, আরও 2-3টে মেডিসিন আনতে হবে।
যেটা হলো ডক্টর বলেছে মাকে দুদিন না তিন দিন, হ্যাঁ দুদিন, দুদিন খেয়ে দেখতে হবে যে হ্যাঁ ঠিক আছে কিনা, মা ঠিকঠাক ঘুমোচ্ছে কিনা। তো আমাকে আবার যেতে হবে মেডিসিন শপে, দেন মায়ের জন্য মেডিসিন আনতে হবে। সো গাইস, সুগারের জন্য যে ডক্টর দেখিয়েছিলাম তিনি তো প্রচুর রিপোর্টস দিয়েছে, সেগুলো কাল সকালে গিয়ে করতে হবে, খাওয়ার আগে পরে তোমাদের আগেই বলেছি সেটা আমি, তো সেগুলো কালকে করতে হবে, তো উনি কোনো মেডিসিন দেয়নি। গাইস, যে সাইকিয়াট্রিস্টকে দেখিয়েছিলাম এই ঘুমের মেডিসিনের জন্য, বিকজ অন্য ডক্টররা ওই মেডিসিন দিতে পারে না, তো সাইকিয়াট্রিস্টকেই দেখাতে হয়েছে ঘুমের জন্য, আগেও তাকেই দেখিয়েছিলাম, তো ওই ঘুমের মেডিসিনগুলো নেব। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মায়ের জন্য গাইস প্লিজ প্রে করো। সো বাই।